সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। কি কি কে ভাই এভাবে কেউ আসে? নাহলে বাইকের নামে মামলা হইতে পারে। এটা দেখলে যতটা ভালো লাগে এটা অতটা ভালো না। কারণ কি জানেন, কখন আসিস তুই? ভাইরা করছিলাম যে ভাই ও গাড়ি করে নিয়ে এসে রাখতো। হ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আনাদার নিউ ভিডিও অ্যান্ড ওয়েলকাম টু সি মাই প্রাইম। অ্যান্ড প্রাইমের কিছু চেঞ্জেস লাগবে, লাইক এখানে বেশি সিলভার হয়ে গেছে, এখানে একটু সিলভার কমাইতে হবে, আর এখানে কিছু জিনিস একটু বাদ আছে কেটে ঠিক করার, এগুলো ঠিক করতে হবে অ্যান্ড বাইকটা ওয়াশও করতে হবে। তারপরে যাই হোক, আগে এত কিছু বলার আগে কোল্ড স্টার্টটা দিয়ে নি। বাইকের কোল্ড স্টার্ট ছাড়া বাইক চালানো ঠিক না। আই থিঙ্ক এই 2 দিন আগে ঢাকাতে করছি। কালার করা তো যাচ্ছে, এটা একটা স্টিকার একটা সমস্যা হয়েছে, ওগুলো ঠিক করে নিয়ে আসি। যে একটা খোঁচা টোচা লাগে উঠে গেছে, বেরোয়। হ্যাঁ, এখনও ভিডিও করি নাই। গ্রাফিক্সের কাজগুলো একটু চেঞ্জ করতে হবে, কাজ বুঝতেই পারতেছেন একটু ইস্যু থাকে, মানে ওগুলা আমিও খেয়াল করি নাই এক্সাইটমেন্টের কারণে, সেগুলো ঠিক করতে হবে। এই যে বাইক আরেকটা প্রবলেম, এই যে বাইক স্টার্ট অফ হয়ে যায় বারবার, এটাও ঠিক করবো আজকে। মোটামুটি বাইকটা পারফেকশন দিয়ে আজকে যখন এই ব্লগ দেখছেন ততক্ষণ তো আপনারা আনলিস্ট করা দেখছেন বাইক, বাট এই ব্লগটা আসতেছে আরও 3 দিন পর, মানে এখনও 2-3টে ব্লগ হোল্ড আউটে আছে। আর আপনারা মেবি একটু বুঝতে পারেন যে ভিডিওগুলো অনেক ভালো কোয়ালিটির চেষ্টা করি ডেইলি ব্লগ হিসেবে আমরা, কারণ ডেইলি ব্লগ বলতে মানুষ বোঝে খুবই বোরিং। বা তারপরে বলছিলাম যে আমার 2 হাত কাটা, মানে কাটা মিনস আমরা মেইন ইকুইপমেন্ট ইউজ করি না। অ্যান্ড গাইজ, আপনারা কমেন্ট করে বলেন যে এইখানটাতে ড্যাশবোর্ডটাতে কোনো কালার দেওয়া যায় কিনা, মানে এই ধরনের জাঁকজমক কালার, ইয়েলো, পার্পল, ব্লু শেড, এইরকম কিছু একটা দেওয়া যায় কিনা। আমি ভাবতেছি, কারণ আপনারা ককপিটটাই দেখেন বেশি, ককপিটটা আর একটু ক্লিন হলে মনে হয় আই থিঙ্ক আপনাদের কাছে আরও ভালো লাগবে। অ্যান্ড আমি এখন যখন ব্লগ করতেছি, ব্লগটা তো পরে দেখতেছেন, বাট আমি খুবই চাপে আছি, মানে আমার ইচ্ছা করতেছে যে আমি এখন ইয়াটা করি, পিকচার পাবলিশ করি। বাট আমি পিকচার পাবলিশ করবো যেদিন ইউটিউবে ভিডিওটা আসবে ওই দিন, আর ওই দিনের ভিডিওটা স্পেশালি সন্ধ্যার সময় আসবে। জাস্ট এখন এই গলিটা পার করতে পারলে বাচ্চা, এই গলিটা অনেক সরু হয়। অ্যান্ড ও ভাই, ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা ভাই? ভালো আছো? কী অবস্থা ভাই, ভালো আছো? এই যে একটু লুকায় স্টিকার করছি, এগুলো এখন পাবলিশ করি নাই, তো এখানে একটু ঠিক করবো আর কি, এখানে একটু সমস্যা আছে। ঠিক আছে, ওকে থাকো। দু একজন দেখে ফেলতেছে, গলি দিয়ে এসে লাভ হলো না, মানুষ চিনে ফেললো। এটারে কোন দিক দিয়ে পাস করা যায় দেখি। চেঞ্জ হয়েছে এই যে এই পার্পল শেড, এইটা 2টা, আর কই যেন পার্পল শেড হয়েছে, এই যে এইখানে একটা পার্পল শেড। এটার কারণ হচ্ছে মূলত বাইকে মানে ইয়েলো শেডটা একটু বেশি চলে আসছিলো, এই যে মানে এইখানে ইয়েলো, এইখানে ইয়েলো, এই জন্য এখানে একটু পার্পল দিছি। আরও একটু মডিফিকেশন হবে আর একটা ভিডিওতে, সেটা হচ্ছে এইখানে পার্পল চলে আসবে। তো বেসিক্যালি বাইক হচ্ছে টোটাল মডিফাইটা করা হচ্ছে আর যে বাইক স্টিকার থেকে, অ্যান্ড লাস্ট ফিনিশিং যেটা হচ্ছে ভাই স্টিকার জোন থেকে। তো এখন আপাতত মোটামুটি স্টেবল ভাই। এখন তো হিট দেওয়া গেছে নাকি মোটামুটি? তো হিট দিয়ে এখন মোটামুটি স্টিকার জোন থেকে আমি এগুলো কমপ্লিট করলাম বাকিগুলা। অ্যান্ড এখন একটু পরে আমার খুলনায় যেতে হবে, একটা বাইক ওপেনিং শপ আছে হিরো হন্ডার, সেখানে যেতে হবে। অ্যান্ড জাস্ট লুক অ্যাট দিস বিউটি, একটু দেখাই কোথা থেকে কোথা দেখা যায়। বাট অনেকে বলবে যে এটার সিলভার দেওয়া কেন? সিলভার দেওয়ার কারণ হচ্ছে নাহলে বাইকের নামে মামলা হইতে পারে, কারণ সিলভার হচ্ছে বাইকের কালার, সুতরাং কালারও সিলভার রাখতে হবে। এই জন্য রাখছি, ওইখানে সিলভার রাখছি, দেন এইখানে সিলভার রাখা আছে, এইখানে সিলভার আছে, মোটামুটি অনেকগুলো জায়গাতেই সিলভার আছে। এখন হচ্ছে এই যে প্রাইম শেড, এভরিথিং ফাইন। এটা এখান থেকে কেটে দেবেন, তাই তো? এখানে ময়লা না, এটা হিট দিয়ে দিন, কারেকশন করে দিন। এখানে সময় পাইনি আমি আর কি এগুলো দেখা। এই করে দিছে। এইবার ঠিক আছে, একদম পারফেক্ট। সো হিয়ার উই গো, কালার। হ্যাঁ ভাই ঠিক আছে, এখানে একটু পার্পেল দিলে হ্যাঁ ভালো লাগবে, দিয়ে দিন। তাহলে কয়দিন যাক নাকি, বসুক। হ্যাঁ
তো বাইক ডান, এখন একটা ছোট কাজ করতে হবে বাইকে, ওটা করলেই মোটামুটি ঝামেলা শেষ। চলেন ওটা করে আসি। ওদের অবস্থা জাস্ট রিয়াকশন দেখেন সবাই। অ্যাকচুয়ালি বাইকটা মেক করা হয়েছে এই রিয়াকশনের জন্যই। অ্যান্ড অনেক হ্যাপি ভাই, অনেকগুলো টাকা খরচ করেছি এক বাইকে, নিজের জন্য কখনো এত খরচ করি নাই। লুক অ্যাট দেম, ওই যে কেউ কেউ এড়ায় যাচ্ছে, আবার দেখতে যায় যেতে না বুঝি। ভাই ওই এই হয়ে যাচ্ছে, সমস্যা আছে, এদিকে আসেন। কখন আসিস তুই? ভাইরা করছিলাম যে ভাই ও গাড়ি করে নিয়ে এসে ঢাকা। ও হ্যাঁ, এখন ওই এটা মানে চালানো অবস্থায় দেখা গেলো 5th গিয়ার 4th গিয়ারে আছে, স্টার্ট দিলে মানে যখন ক্লাস ধরছি স্টার্টই বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায় চলন্ত অবস্থায়। দেখি ব্রাজিলে শিফট করেছিস না, এটা তো একটা ইয়ার গ্রাফিক্স। তা হচ্ছে এই স্টিকার এখানে কত নেই কি এই স্টিকারগুলো? গাইস গাড়ি জাস্ট এতটুকুর জন্য পুরো গাড়ি এখন খোলা রাখছে। দেন চেক দিয়ে আসেন কেমনটা লাগে এতটুকুর জন্য, না আবার কস্টিং ধরবে অনেকগুলা। এটা দেখলে যতটা ভালো লাগে এটা অতটা ভালো না, কারণ কি জানেন, এই যে ঢাকা থেকে এত টাকা খরচ করলাম, এখনও এটার কাজ বাকি ছিল, কাজ আমি করাইলাম মাত্র। যদি এটা আবার বন্ধ হয়ে যায় মেজাজটা কেমন হবে ভাই। গাড়ির তো পুরো মডেল চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ স্টিকার চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ স্টিকার, আগের স্টিকার আছে না, ওটা উপরে লাগানো আছে। ওটা তো নিচে কালার আছে, এটা তো স্টিকার করা উপরে। না সেটাই তো করছি, ওইটি ওই আগেরটা তো হ্যাঁ আছে। আছে, তো ভালো লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ চকচকা করছে আর কি, সেই টিকটকে ছিল না? টিকটক না, এমনি চকচক করে বাইকটা, তাই একটু চোখে পড়ে, তাই ঠিক ম্যান। অলরাইট, আমি মাঝে মাঝে মানে প্রায় প্রায় এই যে এটার কি বলে না আমি ভুলে যাই, আমি ব্লগের টাইমে সব কিছু ভুলে যাই, রসমালাই খাইতে আসি। স্টিকার লাগানো, we should get some public reaction because ভিডিওটা রিয়াকশন ভিডিও লাগবে। look at them, কি কি কে ভাই এমএ কেউ আসে? ভয় পেয়েছিলা? ভয় পেয়েছিলা? ভাই আমি আমার সাথে উঠতেছিলাম না এখনই। জানি লেগেছে। ওয়েল ওরিয়েন্টের সামনে চলে আসছি, বাট এখানে মেবি ভিড় থির হইতে পারে, আমি জানি না। হোটেল ওরিয়ন, সরি ওরিয়ন। এখন দেখা যাক কি হয়। তো এই জিসান ব্লগ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যশোরে এসে কিরকম লাগবে একটু জানাবেন। এই চ্যানেলে আসছি একটু আগে। ফ্ল্যাশ মারতে দাঁড়া। না না চল তো দাঁড়াতে ভালো হবে। এখন রাত বাজে অলমোস্ট 11টা, অ্যান্ড মানে আমি যে হোটেলে গেছিলাম ফাহিম ভাইয়ের সাথে দেখা করতে, ওই হোটেলে একটু ম্যানেজারটা মেবি একটু কি বলে মানে তেড়া মতো আর কি। তো ফাহিম ভাই এখানে ছিল আর বললো যে নিচে আসতে হবে, দেন হবে। দেন ফাহিম ভাই নিচে আসলো, অ্যান্ড এখন আমরা একটু ঘুরবো আর কি প্যারিস রোড দিয়ে অন্য দিকে। ওনারা কারে রাস্তায় একটু না টানলে হয় না, যদিও আমাদের টান আর সুপার বাইকের টান এক না, বাট আমরা আমাদের লিমিটে একটু তো বাইকটা নিয়ে ফান করতেই পারি। ইনকেস হঠাৎ করে একটা যদি স্পিড ব্রেকার আসে কেমনটা লাগবে একটু চিন্তা করেন। জাস্ট এই রাত্রে সেম হয়েছিল আমার সাথে ঢাকায় সংসদ ভবনের সামনে, আমি একটু স্পিড পুল আপ করছি, ঠাস করে ভাই আমি যে এত ভয় পাইছি, উঠাই দিচ্ছে একটা জাম্প নিছে বাইক। বাট আলহামদুলিল্লাহ আমার কন্ট্রোলটা খুব ভালো আসলে বাইকে, মানে প্রশংসা করছি না অ্যাকচুয়ালি, আসলে আমি দেখছি যে আমি অনেক টাফ সিচুয়েশনে আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছি আমার বাইকটা। এটা গাড়ি, ও এটা ঘুরাইছে। রস দেখিয়ে বোঝা আমাদের খেজুর গাছ আছে রস। ওয়েল দ্য সেশন এন্ডস হিয়ার, অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ব্লগ ওইভাবে করি না। ফাহিম ভাই মানে অনেকে জিজ্ঞেস করেন যে ফাহিম ভাইয়ের গ্রুপে আমি কি, আসলে আমি যশোর এমএসবির সিও, অ্যান্ড ফাহিম ভাইয়ের সাথে আসি কাইন্ড অফ 2015 সাল থেকে 14 সাল থেকে, অ্যান্ড স্টিল আমাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক। মূলত ভাই এখন ওরিয়েন্টে আছে, ওরিয়ন না ওরিয়েন্টে অ্যাকচুয়ালি আমার নাম মনে থাকে না।
একটা প্রমোশনাল ইয়াতে আসছে, একটা ওপেনিং আছে, গ্র্যান্ড ওপেনিং সামনেই ওটার ইয়া, এই জন্য। আর ওই জন্য ভ্লগিং ওইভাবে ওপেন করাটা আসলে আমার কাছে কেমন মনে হয় যে কেউ অকওয়ার্ড ফিল করবে। দ্যাটস ইট। অ্যান্ড আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অ্যান্ড কিপ ওয়াচিং এমএইচ মাহিন ডেইলি ব্লগস। বাই বাই।